It's said is under treatment in Bazar Hospital for attack on Nasser beside a travel incident. Incident brother said that Sona Mia son Albi ambushed Nasser at Tajiakata Ghat of Qutubjum Union and Albi 10 collab with the intention of murder. After receiving information from the locals, Nasser was taken to Maheshkhali Hospital and was sent to Bazar Sadar Hospital. Next report, this TV. ওখানে একটা লোক সোনা মিয়ার ছেলে আলবি সরকার 7 নম্বর ওয়ার্ড মায়াপাড়া ওই আমার ভাই তার কাছে দিয়ে ওই থোড়া আদার করে দিছে অনেকগুলো মারধর করছে ওখানে আমার ভাইয়ের সাথে ঝগড়া করছিল সামান্য বিষয়ে ওই উনি এই সোনা মিয়ার হওয়া 3 নম্বর সরকার সোনা মিয়ার হওয়া আলবি ওখানে দাঁড় করে দিছে এই ফোড়া দাঁড় করে দিছে মারধর করছে এখন মোবাইল টোবাইল আছে জিনিসপত্র আছে সবগুলো হারিয়ে গেছে তো ওইখানে লোকজন আমাদেরকে ফোন করছে তোমার ভাই এখানে খুব দিছে কেন আমরা তো জানি না আমরা গেছিলাম এখানে মুশকিল সদর হাসপাতালে গেছি ওখানে মুশকিলি সদর ট্রেনেসফার দিছি আমরা এখানে আমরা ট্রেনেসফার